আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদি হাসান। আপনি যদি একটি বাজেট বিল্ড করতে চান তাহলে আজকের কনফিগারটি আপনার খুবই পছন্দ হবে। বিশেষ করে আপনার বাজেট যদি 15 থেকে 16,000 টাকার মধ্যে হয় জাস্ট পিসির জন্য। এবং এই পিসিটি দিয়ে আমি আশা করছি আপনারা গ্রাফিক্স রিলেটেড সকল কাজই করতে পারবেন। অর্থাৎ যারা ফ্রিল্যান্সিংয়ের হাতে খড়ি দিতে চলেছেন বা ফ্রিল্যান্সিং স্টার্টিং করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পিসিটি অনেক ভালো হবে। আর আমাদের সেলটেকে চলছে মেলা বিজয় দিবস উপলক্ষে। বিজয় দিবস উপলক্ষে আমরা 16 জনকে গিভ অ্যাওয়ে করব। আপনি জয়েন করতে পারেন, পার্টিসিপেট করতে পারেন আমাদের এই গিভ অ্যাওয়েতে। সেজন্য জয়েন করতে হবে আমাদের ফেসবুক গ্রুপ, যেটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং আমরা বিগত নভেম্বর মাসে 5 জনকে গিভ অ্যাওয়ে করেছি। খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে উপহার পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমাদের আরেকটি অফার চলছে এই বিজয় দিবস উপলক্ষে। এই প্যাকেজটি যদি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেন সেক্ষেত্রে এই প্যাকেজটি পরিবহন করতে যে খরচ লাগবে সেটি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এই কনফিগারটিতে। এবার আসা যাক কী থাকছে কনফিগারে। এখানে ইন্টেল কোর i3 4th জেনারেশন প্রসেসর রাখা হয়েছে। প্রসেসরটিতে ইন্টেল এইচডি গ্রাফিক্স 4000-এর উপরে আছে, অর্থাৎ 4400 সামথিং, যে কারণে আপনি গ্রাফিক্স রিলেটেড কাজগুলো খুব ভালো মতো করতে পারবেন। আর আমি প্রায় কনফিগারে অনেক সময় প্রাইসটা রিডিউস করার জন্য 4GB র্যাম রাখি, কিন্তু এই কনফিগারেশনে রাখা হয়েছে 8GB DDR3 র্যাম। এছাড়া এই কনফিগারে আরেকটি প্রোডাক্ট অ্যাড করা হয়েছে, সেটি হলো 120GB SSD। 120GB SSD রাখা হয়েছে অ্যাডাটা ব্র্যান্ডের। এটি কিন্তু জেনুইন SSD। অ্যাডাটা ব্র্যান্ডের কপি SSD পেতে পারেন, তবে এটি অথরাইজড প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে। স্টোরেজটি অথরাইজড হওয়ার খুবই জরুরি, যদিও এখানে প্রসেসরটি কিন্তু আমি অথরাইজড করতে পারছি না। এখানে যে প্রসেসরটি দেখছেন এটি কিন্তু ট্রে প্রসেসর, এবং এই প্রসেসরগুলো এভাবে খোলা আসে। এগুলোর সাথে কোনো স্টক কুলিং ফ্যান থাকে না। বলতে পারেন আপনারা ইন্টেলের 9 জেনারেশন বা 8 জেনারেশন প্রসেসরগুলো এখন বাল্ক আসছে, সেগুলোর সাথে আলাদা কুলিং ফ্যান কিনে নিতে হয়। ভিউয়ার্স, এই কনফিগারটিতে এসএসডির সাথে সাথে আমি 320GB হার্ড ড্রাইভ রেখেছি। কারণটি হলো 120GB এসএসডি বা যে স্পেসটা সেটি কিন্তু খুবই কম। তারপরেও একটি এসএসডি একটি কনফিগারের জন্য খুবই জরুরি যদি আপনি সেই টাইপের কাজগুলো করতে চান। এসএসডিতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, র্যামে 1 বছরের ওয়ারেন্টি আছে। মাদারবোর্ড H81GB রাখা হয়েছে, মাদারবোর্ডে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এছাড়া হার্ড ড্রাইভে 1 বছরের ওয়ারেন্টি আছে। 320GB সেকেন্ডারি স্টোরেজ হিসেবে ব্যবহার করতে চাই, এবং পাওয়ার সাপ্লাই এবং ক্যাসিং রাখা হয়েছে স্ট্যান্ডার্ড মানের। ক্যাসিং পাওয়ার সাপ্লাইটি আমার কাছে ভালোই লেগেছে, অর্থাৎ আমি আসলে প্রাইসটি 15,500 টাকার মধ্যে রাখতে চেয়েছি। প্রত্যেকটি পার্টস আপ টু দ্য মার্ক চেয়েছি। হয়তো আপনার এখানে 8GB ফ্যান বা 8GB ক্যাসিং পছন্দ হতে পারে, সেক্ষেত্রে আপনি কিছুটা বাজেট বাড়াতে পারেন। তবে পিসির যে কনফিগারেশন, আই থিঙ্ক এই কনফিগারটি আপনার যদি 15 থেকে 16,000 টাকা বাজেট হয় এডিট করার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে 8GB র্যাম এবং 120GBর সাথে 320GB হার্ড ডিস্কের যে একটা কম্বিনেশন আছে, এই কম্বিনেশনটি আই থিঙ্ক আপনারা ভাঙবেন না। আপনারা চাইলে এখানে কিন্তু ইন্টেল কোর i5-এর 4th জেনারেশন, ইন্টেল কোর i7-এর 4th জেনারেশন ব্যবহার করতে পারেন। আর এই অফারটি পাচ্ছেন আমাদের সেলটেকে। সেলটেক অবস্থিত নিউ এলিফ্যান্ট রোড, সুভাষ অর্কিড, আইসিটি ভবন, 7 ফ্লোর, 740 নাম্বার শপ। এছাড়া আমাদের 703 নাম্বার শপ সহ অন্যান্য শপগুলো রয়েছে। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। আমাদের অনলাইনে অর্ডার করতে আমাদের হেল্পলাইন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে কথা বলতে পারেন, বা আমি নিজেও হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, সেই নাম্বারে আপনারা কথা বলতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।